আরে দাদু দাদিমা, তোমরা এটা কি খাবার খাচ্ছ? তোমাদেরকে এই শুকনো খাবার কে খেতে দিয়েছে? মা বাবা তো খুব ভালো খাবারই খাচ্ছে, দাঁড়াও আমি দেখছি। বাবা মা, তোমরা তো খুব ভালো খাবার খাচ্ছ, তাহলে দাদু দাদিমাকে কেন শুকনো খাবার খেতে দিয়েছো? তোমরা দাদু দাদিমার সাথে এমন কেন করো? দাদু দাদিমা, তোমাদেরকে আর শুকনো খাবার খেতে হবে না, তোমরা এই খাবারটা খাও। তোমরা যারা আমাদের মতো দাদু দাদিমাকে ভালোবাসো, তারা ভিডিওতে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।